खुलना या सेगा सेगा से चे नारी केल पन सुपारी बांग्लादेश ओम क्रे भाई बांग्लादेश अभम की बगर हटे कुश्ती यते नारायणगंज आसे मिल मिहिन साड़ी किनबो मोरा मुमेन साड़ी टंगाइल गमसा लोंगी गंजी पाबो पावना ते भाई भावना की बांग्लादेश ओम क्रे भाई बांग्लादेश अभम की सुक्ति माथे सुक्ति खबो नवा खाली चढ़गाते रात सहित मिस्टी खबो आम खाओ মালদাতে দিনাজপুরের চিড়া খাব বগলাতে তো দই মাখি বাংলাদেশ অভাব করে ভাই বাংলাদেশের অভাব কি হ্যাঁ তাহলে পরে বগলাতে দইয়ের বিখ্যাত আচ্ছা বুঝতে পেরেছেন আর দিনাজপুরে চিড়া বিখ্যাত দিনাজপুর জেলাতে যাবেন খালি দোকান ফাটার খালি চিড়ারি খালি ঠিকই লেগে থাকে আচ্ছা আচ্ছা আর কি হয় ফৈদপুরে যে ফদপুরে কি পদ্মা নদীতে ইলিশ মাছ গোয়ালন্দ একটা জায়গার নাম গোয়ালন্দে মাছের খুশ ইলিশ মাছের আর কি সেই জন্য ওই কথা উল্লেখ করে দিয়েছে যে ফৈদপুরে কি মজাদার পদ্মা নদী ইলিশ মাছ খুলনায় আছে গাছে গাছে নারিকেল পান সুপারি খুলনাতে নারিকেলের গাছ আছে সুপারি গাছ আছে সেই জন্য খুলনা নাম দিয়েছে

লুঙ্গি গেঞ্জি পাবো পাবনাতে ভাই ভাবনা কি গামছা লুঙ্গি কোন থেকে আসে পাবনা জেলা থেকে আসে সেই জন্য পাবনা জেলার নাম নেছে পাবনাতে ভাই ভাবনা কি বাংলাদেশ করে ভাই বাংলাদেশ অভাব কি শুক্তি মাছের শুক্তি খাবো নোয়াখালী চটগাতে রাজশাহীতে মিষ্টি খাবো ভাই মালদাতে মানে নোয়াখালী চট্টগ্রাম জেলার মধ্যে ওই সব এলাকা দেখছে সমুদ্র তো ওই দেশে শুক্তি মাছটা বিখ্যাত সেই জন্য ওই কথা হচ্ছে এই যে শুকটি মাছের শুক্তি খাবো নোয়াখালী চটকাতে নোয়াখালী জেলা চট্টগ্রাম জেলা পাশাপাশি দেশঘর যেমন নোয়াগাঁ বা রাজশাহী এরকম আশেপাশে বুঝতে পেরেছেন তো সেই জন্য ওই সমুদ্র ধারে ঘর। সেই জন্য ওই শুকটি মাছটা বেশি হয় সমুদ্র থেকে মাছ উঠে এসে শহর বন্ধ বিক্রি করে এমনকি ঘ্রাণে থাকতে পারে না যে জন ওই নাম দেছে ওই ওই সব জেলার নাম দেছে যে সুকটি মাছের সুটি খাবো নয়া খাদি চটঘাতে আর রাজসাইতে মিষ্টি খাবো আমকো ভাই মাল্লাতে রাজসাইর মিষ্টি আর আমাল জেলার আম বুঝছেন ওই সময়তে ওই সময়তে রাজসাইর মিষ্টি খুব জরাল ছিল রাজসাইতে মিষ্টি বিখ্যাত আদা বাংলা কি মাল্লা জেলাতে আম বিখ্যাত মাল্লা জেলায় আমের হলো রাজা তখন বাংলাদেশে আম ছিল না হ্যাঁ তখন বাংলাদেশে তেমন আম ছিল না মাল্লো যারা থেকে আমি আঁঠি পাসপোর্ট করে দিয়েছে বাঙালি বাঙালি তো বুদ্ধি জড়িত বাংলাদেশ করেছে তো নিয়ে আসে তো গোটা বাংলাদেশ ছেপে আর কি এই এই আমরুপালি আর অন্য সব ফল ফলারি বুঝতে পেরেছেন সেই কথা আমার বিখ্যাত হলো মাল্লো জলা সেই কথা কয়েছে ভাই মাল্লাতে এ দিনাজপুরের চিঁড়া খাবো বগলাতে তো দই মাখি দিনাজপুরের চিঁড়ে চিঁড়া ওই তো কোনো দিনাজপুরের চিঁড়া বগুড়া দই রাজশাহী